সোনা বন্ধু আমার পাগল করিল সোনার বছরের বাড়ি আমি থাকি ঘরে সোনা আমারে পাগল করিল সোনা বন্ধু আমারে পাগল করিল Hanu kata buja pata ye. Mai ki dina khali. এবার কোনো তো দেখা যাবেন কিন্তু মাগে জানলে স্বাদ নিতে আসলে এইটা আছে চিড়িয়ে ভাগতো ও চেনি নেই হাসবো গিয়ে কানতে তোর মা আর যে আমার টেনগুলো হাসি নেই হোক ওই আগর থেকে তুই বসি এই এদিকে থাল তুই এদিকে দিই बनाई का हाथ को बना आठू छाड़ा पे देखी এক কুকুরতে দাও মাটিটা ফিটেলে আর ভগনা আর ঠিক খুদ হ্যাঁ হ্যাঁ দিলে ফোকা ফাঁকা এই আর কুকুরতে দাও বাকি তার হেভিলা দাও হ্যাঁ দাও এদিকে দেওয়া বত তুই দেওয়া না খালা ট্রেনের মধ্যে কাজ খালা সব ছবি নাও আজ 100 টাকা দিয়ে সেটা কি হলো ওইদিকে আরেকটু দাও না ওইদিকে এই কথা ওইদিকে আরেকটু দাও না আচ্ছা ভুইনি কিছু কিছু রে ছাই দেখতে তো কি তো এই সব ভুল কিছু বাকি একলা দে ওই একবার হিট হলে ওই দিকে যাবে হয়ে গেল চলো চলো কই করে চলো রাখে দিবে হ্যাঁ হ্যাঁ দাদা দাঁড়া হয়ে যাও শুরু করনো দেখি টাকদার হলো মামা হাতটা না ধুয়ে দিলে ধুয়ে লাগবে বাবা লো এখন জলা মই তো কি হাতত না পাশে জেলা আছে তোরা দুমন পরে দুমন তোরা হিট করলো ওকে খালি জাল দিয়ে দাও এই জেলা কি দাও দিকে দিলে কা ঝুলবে পাশে জেলা দিলে আবার ধরে উঠলেই কাম হবে সোনা কি বুদ্ধি খালি কথা জাল দিল আর একটু জাল দেখা এদিকে যাও তোমার যে কাম তুমি এগুলা কি কি দেওয়া লাগবে কখন কি এগুলো সব এই সোনা তো মেলা ফিসফিসি গপ্প বুঝা গেছে তুই আমাকে আগে তো প্যান দে তো তুমি কি দাও না কাল লাগলে শুকে দেব না না এটা কি হাত হলো তারপর দুগা ধরে নে বা এই আমি তা ঘুমাও আদে হিট দিস কিরম কান্দে মতন না আমি জিঙ্গারা টাকা উঠলো মামা লবণ দিয়ে খালি তাড়াতাড়ি পেঁয়াজটা দিয়ে হয় হ্যাঁ আমু তেল দাও হ্যাঁ আমু মানে দুই ঘর কার বুঝলা এটা একদিন ক্ষতি করলাম আগে তুমি তেলটা ঘাটে দাও মানে যেটা করছে না এটা না ক্ষতি করে লাভ মানে পুরলা বৈশাখে আমি চোখার জাল মামা বেটা নানি ওই
বাংলা জ্বালায় হ্যাঁ মারি চার দিন করে মাছের জিরা লাগবে ওটা একবারে দিয়ে আমি যেটা করবো অর্ডার সেটাই পাঁচশো তেল লাগবে ষোলো কেজি চাল হয়েছে 5 তেল লাগবে বিরিয়ানি 500 টাকা রংদান নেই সাদা দেখে দাও আমার বউ কোথায় না জল দেওয়া কোথায় পাবো ঠান্ডা দিব তো লিয়ে আসবো এই আমার নাই এই চোগার পাত দিতে পারেন সব চাল দিয়ে যান খাবে মানে 15 না কি কইলা এসে 1 লিটারই আনলেই হবে 1 লিটার না কিছু দেন কি আর রাখেননি না সব পাকি নিছি তাহলে ঠিক আছে ব্যাগ ব্যাগ দিয়ে দে তো ওটা আছে নাকি আলো এই ভাত তেল লাগলে তেল দে তো খাল থেকে দে খাল থেকে হাইম করে জাল দাও নাল के জাল দাও তেল দিবেন দিবেন করা হ্যাঁ রাজি আছে ওই করা তেল দে মধ্যে ভাগ করুন মধ্যে মাঝখানে খৈরে খৈরে যাওয়া যায় আজ কম হচ্ছে সেটাই কছে দিয়া হ্যাঁ এরকম এই তুই না ইয়া করে তো মাথাতে ভেঙে গেল দাও মারেন মাঝখান থেকে মারেন সিধা গেলে উল্টাতে গেলে আর ওইভাবে গ্যাস করতে মারেন ঘুরেন সব জায়গাতে হ্যাঁ ঘুরে সব জায়গায় মাঝখানে মারো যাও দাদা এখন যাও এখন তোমার কষ্ট নেই এই যা আছেন আসিবুন এই ছবি থাকা যাবে আমি কখন তোমার কোথাও কেবারে উড়ে যাবে হ্যাঁ 3 কেজি ধরে তো ঘাটে তো জলটার নাম হলে কি হবে উল্টে গেলে ওটা শীত হয়ে যাবে আর কিছু কালা ভাইয়া জ্বালা দিতে হবে
লোক দিয়ে পাঠাও আগে লবণে করা জল জানি ভিতরে কাঁচা জল জ্বালানো তিনটা লোক না হ্যালো খাওয়া দাওয়া করে রাখলে ও আমি তো খাওয়া বলছি খাওয়া বলে যাবো আচ্ছা লে খাই কে হ্যাঁ আমি দেশের লাইনে খালি এক কথা কবে আমি শোনার বেটা আর কোনো এক লিয়ে যাবো বসো বসো আর ফি জানে কাগো এই চেলাওয়া চেলাওয়া ঢাক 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 এতুলা অল্প কল্প করছে বেটা ছোয়া দেখতে নম্বর দিতে ঘাটা ঘাটা বুঝিনা পাছে করে মানে বসো কি ভাই